আসসালামু আলাইকুম, কেমন আছেন বন্ধুরা? আশা করি সকলে ভালো আছেন। প্রতিদিনের মতো আজকেও আমরা আপনাদেরকে দেখাবো স্পিরিট এসি কপার পাইপে কেন বরফ আসে, তার কারণ কি, ওটা নিয়ে আপনাদেরকে আজকে আমরা দেখাবো। চলুন বন্ধুরা, দেখা যাক। যদি আপনার কপার পাইপ আপনার লিক হয়ে যায় তখনও বরফ আসে, যদি ইনডোর আউটডোরের ভিতরে লিক হয়ে যায় তখনও গ্যাস থাকে না। এরকম কয়েকটা কারণ হতে পারে। দেখুন, এটার ভিতরে মূলত গ্যাস কম ছিল। গ্যাস কম হওয়ার কারণ দেখেন, সাকশনে যে নাটটা ছিল ওই জায়গার ভিতরে যে তেলের চিহ্নটা দেখতে পাচ্ছেন আপনারা, ওই জায়গা দিয়ে লিক হয়ে গেছে। তো আমরা লিকটা কমপ্লিট করে আবার নতুন করে গ্যাস ঢুকাইতেছি। আপনার গ্যাস প্রেশার যখন 50 হয়ে যাবে অটোমেটিকলি দেখেন বরফটা চলে যাবে। আমরা এখন গ্যাস ঢুকাইতেছি, দেখবেন কিছুক্ষণের মধ্যে কিন্তু আমাদের বরফটা কেটে যাবে অটোমেটিকলি। দেখেন বন্ধুরা, আমাদের গ্যাস প্রেশার যখন 50-এর কাছাকাছি চলে আসছে তখন গ্যাস অটোমেটিকলি বরফটা ছেড়ে দিয়েছে। আমরা এখন মিটারের দিকে চেক করবো। দেখেন মিটারের ভিতরে আমাদের 50 উঠে গেছে, মানে আমাদের গ্যাস এখন ফুল কমপ্লিট। আমরা এটার ভিতরে 22 নাম্বার গ্যাস ব্যবহার করছি। এটা 22 নাম্বার গ্যাস। এখন দুই ধরনের গ্যাস আছে, একটা আছে 22 নাম্বার, একটা আছে 410 নাম্বার গ্যাস। তো বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে একটা লাইক দিয়ে দিবেন, আর সাথে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন এবং সাথে বেল আইকনটি ক্লিক করে দিবেন, যাতে আমাদের নতুন ভিডিওগুলো আপডেট আপনাদের কাছে খুব তাড়াতাড়ি এসে যায়। দেখুন, আমাদের সিলিন্ডার 22 নাম্বার সিলিন্ডার, আমরা ম্যাফ্রন যে গ্যাসটা ওইটা ব্যবহার করতেছি। তো বন্ধুরা, আজকের মতো এই পর্যন্ত। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।